بسم الله الرحمن الرحيم. شهادت رب فعلا آل مقد مدلوي موتر فعلا لوي فانيين فان غرير الدنيا تنگيه گوي اي مانوش اب بلا حساب جنتي. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين قال رسول الله صلى الله عليه وسلم المرء مع من أحب وقال رسول الله صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال عليه الصلاة والسلام سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم ربي زدني علما ربي اشرح لي صدري ويسر لي أمري وحلل عقدة من لساني وحلل عقدة من لساني يفقه قولي اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن ولا ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين حمد أول أس خدا کی جس نے بخشا زندگی پھر سلام ہو اس نبی پر جس نے سکھایا بندگی محبوب خدا شافع محشر ہے ہمارا فردوس جسے کہتے ہیں وہ گھر ہے ہمارا حقیقت کی خبر دینے بشیر آیا نذیر آیا
شاہین شاہین جس کے قدم چومے وہ فقیر آیا مبارک ہو زمانے کو کہ ختم المرسلین آیا سراپا رحم بن کر کہ رحمت للعالمین آیا سراپا رحم بن کر کہ رحمت للعالمین آیا اصلاح الامہ پریشد کرتے کا آیوجیت دوی دن بیابی اسلامی مہا سمیلنر پرتھم دن راتر ادھیبیشنر سمانت معزز مکرم سبھاپتی اپستھت قابل قدر واجب الاحترام ورثت الانبیاء حضرات علماء کرام مربیان عظام برادران اسلام دیندار پرہیزگر اللہ ولیو سب سے پہلا ایک نمبر اللہ شکریہ جے اللہ پاک پروردگار عالم اتنت دایا ایبن مہربانی گوری اونر آر مانوش بنائی مسلمان بنائی ایمان اور شہید زندہ رکھی حیات برکت دی اے مبارک جلسہ عالم علماء اور مزلیش دیندار پرہیزگار کلر سماوش اے جگہ تائے بیار بوئے بیار کسو ہتا خوئے بیار انہیں بیار توفیق دیئے شکریہ ادائی گری الحمدللہ بڑا بڑا عالم اور بیان یہ سامنا ہوگا الپ سمے اور سامنے آلوچنا کری دوال بدلیم جا ہتا ہوئی سمست ہتا اور صحیح بھاوے بجی اللہ عمل کر توفیق دان کر جار محنت ات سوندر آیوجن اور امرا جارا سہجوگتا کری گن اللہ محنت اور سہجوگت قبول اور منظور کرک قیامت پرجنت یہ محفل جاری رکھک علاقار ہدایت اور نجات ذریعہ بنک اللہ پاک پروردگار عالم کلام حکیمت بیان فرمت دے یا ایہا الذین آمنو او ایمان دارال ادخلو فی السلم کافا اسلام اور بیتورے پوری پرن پربش جوگ ولا تتبعو خطوات الشیطان شطانر اتبا نگری گیو انہو لکم عدو مبین شیطان تمہارا پرکش دشمن اللہ آیاتر زہتان بننا نگری گی اکنا گری بزیر جدی سازا دیو آئے اللہ حد او ایمان دارال اسلام اور بھی تیرے پربش گرو آرہ دنیا میں دے بوزی دی شدارن بابے زیبہ مانوش ایمان داروی ایبہ اسلام اور بھی تیر گلی ہوئی ابر اللہ حد او ایمان دار اسلام اور بھی تیرے پربش گرو آیت اور مکہ سالے بوزہ زیدے ایمان اور اسلام ایک زنیش نوے بینو زنیش تو لے کنا گری یہ رہے بوزی بے اللہ اروہ کے شہز گرہ بری
আল্লাহ ডাক মারি গে দে সম্বোধন করি গে দে ওই সমস্ত মানুষ হল যারা আল্লাহ আল্লাহ রাসূলের মাননি ইমানের ইতরার হদ ইসলামের ভিতরে প্রবেশ কর তাহলে স্পষ্ট করে বোঝা যার ইমান এক জিনিস ইসলাম আর এক জিনিস ইমান হারা হয় জিবরীল আমিন আইরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তনফুসের গরিগে বড় বড় হাদিসের কিতাব আর একদম শুরু দি আছে আরব সমস্ত মাদ্রাসা কওমিয়া জিনাত মেদে হাদিস ফরায় ইনাত মেদে শুরু গরিবে সাথে হাদিসে জিবরীল বে বশমন মুখস্থ করায় جبرائيل عليه الصلاة والسلام نبي پاکر حد يا رسول الله اخبرني عن الإيمان إيمان خرق هو يا رك خانسا قال رسول الله صلى الله عليه وسلم آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت شتكن ديني شروع دي بشاش قرن نام ايمان دي نمبرات اسلام غره غاي اسلام غاي دي نزور نزي বড় হন বড় উগ্র সত্তার হাসে সবর দগরি দানর নামই ইমান নিজের নিজে বড় সত্তার হাসে সবর দগরি দানর নাম ইমান এ হতায়ন শুন সাধারণভাবে বুঝতে আইবেন লাই স্পষ্ট করিবেন লাই আল্লাহ কোরআন শরীফের ভিতরে উগ্র মিসাল দিয়ে বুঝাই হল্লা মিসাল ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহি সালাতু ওয়াস সালাম এর ঘটনা দিয়ে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম এর হুকুম দিয়ে আর যাতে কুরবানি হতায়েন উনি আল্লাহ হুকুম দিয়ে দে ও ইব্রাহিম তুমি তোমার ফোয়ারে জবা করে দাও হুজুর ও আল্লাহ আতুন ফওয়ানাত দে আই জীবন ভর খুঁজি খুঁজি গো ফওয়া লইলাম রব্বি হাবলি মিনাস সালিহিন রব্বি হাবলি মিনাস সালিহিন আল্লাহর গো নেককার সন্তান দ আল্লাহ ফাবাশশারনাহু বিগোলামিন হালিম আল্লাহ গো ফওয়া দিয়ে সুসংবাদ দিয়ে ফওয়া দিয়ে তো যে সমন মানে ভয় বে ডর আই হদ্দুর বাফর ফর আড়ি তের দে এদ্দুর বাফে ভয় বে সাই সাই স্বপ্ন দেখের এ সমন মে দি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো হুয়া বর দে قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى أفوت আর আল্লাহ হুকুম দিয়ে দে তোর জবা করে দিবে আল্লাহ আয়া তোর মতলব দিয়ান এনে মানিয়ে দে অভূত আর আত্মীয় স্বপ্ন দে কি দি তোর জবা করে দি তোমার কি মত ইয়ানকা হলেও নবিয়ালার স্বপ্ন ওহি হয় নবীর স্বপ্ন ওহি নবী যিন স্বপ্ন দেখে আল্লাহ হুকুম দিয়ে দে এগিন এহত আল্লাহ অভূত আর স্বপ্ন মেদে দেখি তারা মানে আর আল্লাহ হুকুম দিয়ে দে তোমার জব করিবে আল্লাহ ফানজুর মাযা তারা তোমার কি মত এরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর ফরিক্কো সলার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর ফরিক্কো সলার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তো ফুজার করে তেতো আল্লাহ আই গফওয়াল তোয়াই তোয়াই অনতুন লইলাম অন দিলেন আর ভুয়া ও কিয়ল্লা জবে গড়া বরাদ দে জব করলে খেয়ে নেব দে
এলে সওয়াল করার সুযোগ আছে কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম না করে আর ফোয়ারা যেতে হয় ইবে কি হয় ইয়া বাতিফাল মাত উমর ستجدني إن شاء الله من الصابرين أو أبزان أنا تنسنت غرنا فريبا حرج رواد برسرام جوت پسندی رواز بند چدا واکنام حکم خدا وندراز أبا অত চিন্তা করানো পড়িব এত কষ্ট হইব তো ইয়ান সহ্য করে লইয়াম আল্লাহ ইয়ানর যেন হুকুম দিয়ে ইয়ান অন পালন করন আল্লাহ পাক পরওয়ারে জাগার আলমর হুকুম পাই ইব্রাহিম নিজর ফোয়ারে আতন মেদে সুরিয়ান লয় উত করে দিয়ে সিয়ারা দেখা না যাবে লাই আল্লাহর ফতন মেদে আল্লাহর হুকুমরে রাজি আল্লাহর হুকুমরে মানি লইয়ে দে ইয়ান জানান দিবেল্লাই বাপ এবং ফুত খলিলুল্লাহ জবিহুল্লাহ দনজন তৈরি গিয়ে আল্লাহর হুকুম মানার মানিবেল্লাই এর ফরে আল্লাহ দে ফালাম্মা আসলামা দনজন ইসলাম গ্রহণ করি কি তার মানে আল্লাহর হুকুমের সামনে দুজনে নিজের সবরদ করে নি তাহলে কি বোঝা গেল ইসলাম মানে এদে নিজরে নিজে সবরদ করে দন নিজে হন চিন্তা ভাবনা সারা আও আল্লাহর উদ্দ আল্লাহর রাসূল হুকুম মানার মানিলন ওজু চিন্তা ভাবনা সারা হত এ হতান বুঝিবেল না কেন গো সামনে হয় কা হতা বুঝা পড়ে দুনিয়ার মানুষ হলে এলম হাসিল করে এলম এলম হাসিল করি বেল্লাই সঠিক দিন জিনিস উচিলে লাগে জরিয়ে লাগে যেমন চোখ চোখ দিয়ে অন এলম হাসিল করতে পারিবেন নাকে উইয়ের এলম হাসিল করতে পারিবেন হানে উনিয়ের এলম হাসিল করতে পারিবেন আদি এর অন এলম হাসিল করতে পারিবেন যদি হন কি আয় চোখ আছে চোখ দেখি হান আছে উন্নি নাক আছে উঁই আত আছে দরিত্রের কি চোখে চাইব চাই এর একখান এলম হাসল হব হানে উনি এর একখান এলম হাসল হব চোখর হাম সন হানর হাম উনন আতর হাম ধরন যেমন গোসাম স্পিকার আছে বেয়া দেখিলাম দে ইয়ানকে ব্যবহার করা যায় এলে একখান জিনিস এই স্প্রে করিবে আবার দড়ি চাইলাম দে ইয়ান দর আবার হানে উনি বুঝিত তেলাম দে আর এই আওয়াজ অনেক দূরে যার মেশরে পৌঁছাই দেয় যদি চোখ বন্ধ করে চাই থাকি দেব তাহলে হানর এলম হাসিল করে তিতাম না হানরও যদি ব্যবহার করে দিব আজ যেভাবে শক্ত জিনিস এই এলম হাসিল করে তেতাম না ইয়ার দ্বারা কি বোঝা যার সগর যে জিনিস দেখে ইয়ান হাম হানে দিয়ে নয় সগর যে এলম হাসিল করে ইত্যার ইয়ান সোক দিয়ে রব দে হান দিয়ে কেন আবার হদ্দুর পারিব ইয়ার সীমে আছে সীমে সারা যেত না আনে সব দিয়ে এলম হাসিল করি গন হান এই জিনিস ইয়ান ব্যবহার করা যায় দেলিয়া জিনিস আন হান উনি এর একখান এলম হাসিল করি গন বহুত দূরে আওয়াজ যার আতে দরি এর দরদ ইয়ান বুঝিয়ন কিন্তু ইবে বানান্য একজন আছে দে ইয়ান কি সোগে খানে আতে দরি এর বুঝা যাব না জীবন না যাব তো ইয়ান বুঝি বললা কেন করা পড়িব মেধা ব্যবহার করা পড়িব ইয়ার নাম আকল আকল ব্যবহার করি এরে অন বেগিন হাসিল করি তিতেন আকলর ফরে আর একখান জিনিস লাগিব ইয়ার ইয়ে দে ওহির এলম ওহির এলম যদি ব্যাগুন হয় দেব আর দুনিয়া যা কিছু দেখি তা বিশ্বাস করি যা ন দেখি তা বিশ্বাস নগরী
এলে যদি অনেকে হইয়ে দেওয়া তাহলে মানুষ ইবে জীবনবর প্রশ্নর সম্মুখীন হইব এই মানুষ ইবে জীবনত মধ্যে প্রশ্ন তুম বাড়িনে পারিব কিয়া দুনিয়াত জ্ঞানী মানুষ আছে জ্ঞানীরও জ্ঞানী আছে আবার এত আল্লাহ নিজর আকল জিয়ান আছে ইয়ান ব্যাগিনে বুঝা যেত না আকলর ফরদিও একখান জিনিস লাগিব ইয়ান ইদ ওহি ইয়ান ইদ কোরআন আর হাদিসর এলম উত্তর কর হেরাসে সয়ে কম আয়া উত্তর কর হেরাসে সয়ে কম আয়া ফের কেন সখায়ে কি মিয়া সাথ লায়া জোনতে খুদ দিন পর গেরো কহা দি বন গয়া ক্যা নজর তি উসন মুরদো কো মসিহা কর দিয়া আর যদি এর শরীয়তের বাদ্য অন্য কিছু করতে চায় কোরআন হাদিসের বাদ্য অন্য কিছু করতে চায় এসমত মেয়েদের সারা জীবন বর প্রশ্নের সম্মুখীন হওয়া পড়িব জ্ঞানী তুন জ্ঞানী আইব ইতি জীবনত মেয়েদের জ্ঞানী হইদ কথা ইয়ান আর জন তুম মানানি নয় এত এক কেন কথা স্পষ্ট ইসলাম মানে নিজের নিজে সফরদ করি দেন নিজের নিজে সফরদ করি দেন একদম হন ধরনের সিন দেব আপনার সারা তো আল্লাহ হই দেখি ও দুনিয়ার মোমেনল ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ কর পরিপূর্ণ ঢুক কই তো পরিপূর্ণ হড়ে ঢুকতাম ক্যাং করে যাই ইসলাম হারা কয় ইয়ান বুঝিলে পরিপূর্ণ যেতে কই দিয়ে বুঝতে আইব ইসলামের ভিতরে আল্লাহ ফাঁসকান জিনিস রেখি এক নম্বরত আকায়াত দুই নম্বরত এবাদত তিন নম্বরত মুআমালাত চার নম্বরত মুআশারাত পাঁচ নম্বরত আখলাক ইসলাম হ জিনিস দিয়ে সাজাই দাল্লাই পাঁচ জিনিস দি এক নম্বরত আকায়েত দুই নম্বরত এবাদত তিন নম্বরত মুআমালাত চার নম্বরত মুআশারাত পাঁচ নম্বরত আখলাক আকায়েত আকীদা শুদ্ধকরণ দুই নম্বরত এবাদত নামাজ রোজা হজ জাকাত তিন নম্বরত মুআমালাত বেচা কিনা লেনদেন এদিন ইসলাম অনুযায়ী গ্রহণ চার নম্বরত মুআশারাত সমাজের ভিতরে ক্যাং করে একে অপরজনের লয় ডিল করা পরে ইয়ানোর ইসলাম মতিন গ্রহণ ইয়ান নাম মুআশারাত পাঁচ নম্বরত আখলাক আখলাক মানে চরিত্র তো আর তুন ক্যাঙ্গরিয়ে ইসলামর ভিতরে প্রবেশ করা পড়িব সহজে বুঝি পেলাই একখান গুরবিকে হতা কয়ের বুঝে চাই এক নম্বরত খাইবরের যুদ্ধত মেদে সাহাবায়ে কেরাম বেগুন যাতে যুদ্ধ করতে গেই ওগো সল সরাইতে হওয়া সাহাবায়ে কেরামর সামনে আইয়েরে ফুসল্লা দে ও বিনদেশি মানুষ তোমার এডা আইয়েরে তাম্বু তাম্বু টাকিলিয়া তোমার সর্দারও গহদ ইবে করে হয়তো আর সর্দার ইবে তাম্বুর ভিতরে আছে খেমের ভিতরে আছে এডে যাও ফুয়াইবে হুমা খ্যাং করে যাইয়াম তোমার ইসলামর যিবে প্রধান লিডার ইবে নেতা বলি ঘর লিডার বলি ঘর ইবে খিমার ভিতরে তাম্বুর ভিতরে এডে তো আতুন লাগে দে রে পুলিশ বেগুন সেরে কিনে গিরিতে আইব এডে সদ্যান দরজা ফারাইয়ের যা ভরিব আয় ক্যাং করি এটা যাই হয়তো অসুবিধা না তুই তাম্বুর ভিতরে যা এডে যাতে গাইয়ে মানুষ ইবে দেহে দে আল্লাহ আকবর আল্লাহর পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খিমার ভিতরে তম্বুর ভিতরে উগ্র খেজুর ফাতার সাড়ার ও দিব দেখে হন ধরনের প্রোটোকল নাই র্যাব নাই পুলিশ নাই হন ধরনের কিছু নাই
এই জগত মেদি আল্লাহর পয়গম্বর একলা একলা আতন মেদি গতস বিলই বইতেকে সেনা বা সেনা যারা আছে ইতারার পরিচালনা করেন এই সন্তান নিবেদে কি আল্লাহর পয়গম্বর তুন ফুজরে করিল ও মুসলমানর নেতা অন এত বড় মানুষ অন এড আয়ের বইটা কিলান অনর এড যুদ্ধ করিবেন লে কি হলে সন্ধার রহম সাই অহেতুক মানুষ লর মারণ ইয়ন তো অন্যায় ইয়ন তো ন্যায় নয় বালাহাম নয় আল্লাহর পয়গম্বর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইল ও সন্তান তুমি কি কর ইয়া রাসূলুল্লাহ আই এক ইহুদির সল সরাই দি আল্লাহর পয়গম্বর বয়ান করিল ও সন্তান আর অহেতুক ভাবে হনকার দি আক্রমণ নগরি আর আশির মানুষ হলর হাসে ইসলামর দাওয়াত নিয়ম আল্লাহর জমিনত আল্লাহর দিনর প্রতিষ্ঠা করি গাম দুনিয়ার বুকুর ভিতরে আল্লাহর আইন নিন চালু করি গাম দুনিয়ার মানুষ যারা জাহান্নামী বনি যার ইতারার জন্য থেকে নেবানাইয়াম আল্লাহর দুনিয়াত আল্লাহর দিনর কেন প্রতিষ্ঠা করি গাম এখত আল্লাহ বলিয়ার দুনিয়ার মানুষের বুঝে ফেললাই আইলাম যদি হনকে আর আর ক্ষতি করে দেওয়াই ইসলামর বরবাদ করে দিতে চাই দেওয়াই এই মানুষলর প্রতিরোধ করি বেল্লাই জিহাদ করি বেল্লাই আইলিয়া ঠিক আছে আচ্ছা আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি দেওয়াই অথবা অন্য কে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে দেওয়াই তাহলে এত কে নেবে হয়তো এক নম্বরত মেয়েদের তোমার দলে মানুষ জন আছে ওনরে আর দলে নেতাওয়ালা গলাত বাজালি হুজুর আল্লাহ মস্কারি করান দনে আই গো সর সরন্য ফুয়া আই কোডা মেশ সরি করি দি গো ফুয়া অন ডল্য বিশ্ববিখ্যাত নেতার গলাত আর বাজালে বেন্দে ইয়ান তো আত বুঝুন নয়ির আল্লাহর পয়গম্বর দুনিয়ার মানুষ হলার শিক্ষা দের ও উম্মাত আল মুসলিম আখুল মুসলিম মুসলমান মুসলমানর ভাই যে মানুষ মুসলমান হইবে যদি সত্তর বছর আশি বছর মানুষ কাফের থাকে দেওয়াই যে দিন এই মানুষ কুফুরি রে ত্যাগ করে দিয়ে রে কলমা ফুরিয়ে রে ইসলাম ধর্ম গ্রহণ করিব এই দিন বিয়া গুণ এক খাতার মেদি আয়ের দিয়ে যাব সুবহানাল্লাহ যাতে মসজিদের মেদি মানুষ যায় এতে হন্দনি হন গরিব ইয়ান ব্যবধান থাকে না রব আগায়া আইনে লড়া ইমে আগার ওয়াক্ত নামাজ কবলা রোহ কে জমি এক হয়ে কবলা রোহ কে জমি বোস হয়ে মাহমুদ আয়া এক হি সফ মে কড়ে হো গিয়া মাহমুদ আয়াস না কই বন্দা রহা বর না কই বন্দা নওয়াস যত মানুষ একখান দিতে এই জায়গায় এত হন্দনি হন গরিব ইয়ান হন তারতম্য ন থাকে ইসলাম শিক্ষা দে দে দুনিয়ার গরিব বেগুন একখান দিয়ে যাগই আল মুসলিম কারজুলিন ওয়াহিদিন ইনিস্তাকা আইনহু ইস্তাকা কুল্লুহু ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লু আজ যেগুন মুসলমান আছে বিয়া সারা দুনিয়ার মুসলমান বিয়া গুণ এক রুর মতো এক দেহর মতো গোড়া দুনিয়াত মেদে যদি এরা পৃথিবীর যেই জায়গাত মেদে আঘাত হোক না কেন সমস্ত মানুষ হল মুসলমানের রক্ষা করিবেন লাই নিজের জীবন নান পর্যন্ত দিবেন লাই প্রস্তুত হয়ে যাগ উনৈতে মুসলমান ও ভাই তুমি যাতে কলমা ফুরিবে দুনিয়ার গরিব নয় আই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার মতো গরিবরে তোমার মতো নিম্ন শ্রেণীর মানুষরে আর গলাল্লা বাজালে সুবহানাল্লাহ হুজুর আর সামনা তো হালা হয়তো তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো আল্লাহ বানা দিব দে সাদা তিন নম্বরত হুজুর আর গাধুন এগাজা সলর মুতুর গ্রানি বাসুড়ে দেয়
হদে আল্লাহ তোমার শরীরে তুন মেশকো আম্বর খুশবু বার করে দেব এই সন্তান নিবে সাথে সাথে ঘোষণা দিল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ যে ধর্মর ভিতরে কলমা যদি ফরাদ আয় তারতম্য জেড়ে না থাকে আর জেড়ে বিভাজন না থাকে দূরের গড়ি না দে নেতা অলে কর্মী অলের গলাত মেদে বেড়াই লয় এলে ধর্ম ইবে যদি সত্য দেওয়ায় আর যে মানুষ হালা ইসলাম ধর্ম গ্রহণ করিলে আল্লাহ বানা দিব দলা যে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করিলে শরীর নতুন ফসাবর গন্ধ ভাই দুর্গন্ধ ভাইয়ে দে এই দুর্গন্ধরে আল্লাহ যদি এরা সুগন্ধি দিয়ে এরা বদলে দে দেওয়ায় ও রসুল আর দেরি নগরী গিয় দেরি নগরী গিয় আত্মান নেয়ালাই দো আর আত্মান দরি এরা কলম ফরায় মুসলমান বানাই দেওয়া ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচ্ছা কেনা করে হন সাই এটা মানুষ হিবে কলমা ভরি গিয়ে দেয় আল্লাহর নবীর আখলাক দেখিয়ে রে কি দেখিয়ে রে বাপ আখলাক দেখিয়ে রে যেই ধর্মর ভিতরে বড় নেতা হইলো গরিব হলার ফিসে টেলি না দে দূরে গড়ি না দে এত লেবলে নবীর আখলাক দেখিয়ে রে মানুষের পাগল গিয়ে এই সম্বন্ধে কলমা ভরি লই এত নবীর আখলাক যারা যারা দেখি ইতিহার নবীলে জান দিবেলে তো প্রস্তুত গিয়ে হম শান রসালত পেহদি দাদা বসাইদা হম শান রসালত পেহ কুরবান সুবাইদা আয় সৈয়দ কেউ নাই তরি শান নিরালি হে সর হে সদর সপ্তে কমর উসুক সওয়ালি হদে জো ঠিক আছে কলমা ভরি গিয়ে এখন আর কি হাম হতে তোমার হামই দে দুই এক নম্বরত তুমি কি হাম কর দে হদে ইহুদি সল চড়াই দি হদে যাইয়ের সল হন দিয়ে যাও কিয়া সল এখন তোমার হাসে আমানত সেই মানুষের হাসে আমানত না থাকিব আমানত দাড়ি না থাকিব লা ইমান আলিমাল্লা আমানত আলাও আল্লাহ রসুল হদ দে যাতুন আমানত দাড়ি নেই এটা তুন ইমান নাই আর দেশন মাইতে টিয়া জমা রাখুন না আমানত বুঝে ঠিক আছে কিন্তু হতা আমানতরে মেশা আমানত না বুঝে হতা আমানত গো মেশাল দি জোয়ান হওয়া বিয়ে করি কি আল্লাহ হেফাজত করক আল্লাহ আজবিল্লা বেইন নেফাজরত উড়িয়ে রে বউর উয়ারের হতা বুতরের হতা গড়ের হতা বাইরের হতা ব্যাগিনীতে বন্ধুওয়ালার শেয়ার করে ঠাট্টা করে আসে ওটা বিয়া হল তুই নিজের বউর হত্যা কিন জেগেরে মেসর হলি তুই তো না হল আসে নি একদিন আমানত না নে আর শরীর আল্লাহ আর দিয়ে দে আমানত জেড়ের শরীর ব্যবহার করা যেত নয় এনে এনে বুঝি দি গাত মেদে শক্তি আছে নেতার ফিসনা ফিসনা ঘুরিয়ে নিজের জীবন নানো দি ফেলাইয়াম সাদা কাফন ফরিয়ে বার গিয়ই অবাই কফন কা ফরিলি হদ আর বিয়া গুণে গণতন্ত্র রক্ষা করি বেলে বার গিদি মুফতি শাহ বলতুন এফতা বিভাগ জেগের ফতোয়াল হন মানুষ গণতন্ত্র রক্ষা করি বেলায় জীবন জায়েজ আছে না মানব রচিত এই সমাজ ব্যবস্থার রক্ষা করি বেলায় জীবন যদি দিবে আল্লাহর দরবার মেদে তুই অসমীয় ব্যামিয়া ইসলাম রক্ষা করি বেলায় জীবন তুই অবেদ শহীদ বাসিল অবেদ গাজী জীবনের সমস্ত গুণ অবোধে মাপ যদি এরা রোড মেদে বাইর কখন হর লইয়ের ফরি এরা বাইর দবাই মরিবিদি কুত্তর মত কা আল কাতিলু ওয়াল মুক্তুলু
كلاهما في النار طلاب لجهنم أغون أبكى غرير أمانت شريليا رطو أمانت أراد دشور فول زواني تو فاور باريجي يوي إتي بلين كان لوي غورا غاكي فيلي تو ورا كيسكا خادم بوسوني لاي تم غريت ما يفعل بلاي রক্ত হেতু রক্ত প্রবাহিতকরণ জায়েজ আছে নি আমানত দিয়ে দাল লাইয়ান তুই বুঝত দে সেনাই কর দে ফিডা অপেক্ষা করার বুঝিল অপেক্ষা কর মানুষের হতে আমানত ঠিয়া দিলে এগিন আমানত হতা দিলে এগিন আমানত আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার ও দুনিয়ার মানুষ শুনো যারা যারা মেরাজের ঘটনা উনি এর সগর ফানি ফেলাইয়াদ মানুষ যারা যারা আল্লাহর পয়গম্বরর আ হিজরতর হতা উনি এর হাঁদি হাঁদি বুক বসাইয়াদ মানুষ বালা করে উনি রাখ আল্লাহর পয়গম্বর যেদিন মক্কা নগর তুন মদিনা শরীফত মেদে যার গই নিজের জীবনের রিক্স লইয়েরে আল্লাহর পয়গম্বর যার গই এই সম্বন্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাকি হদ আলী আর হাসে মক্কার কাফের অলর অনেক কিছু আমানত আছে এই আমানত তিন গছিল আর সিরত মেদে তুমি গুমজ হালিয়া সকাল বেলা জেয়ের জাজ্জার আমানত তারে তারে দিয়ে রে আলয় মদিনা শরীফত মেদে দেখা করিবে রসুল যার গই দি আমানত দিয়ে রে যার ও রসুলের উম্মত গ্রামের সাধারণ মানুষ হল তুনটি আলোয় রে সমিতি করিলে এক মাস দুই মাস ছয় মাস পর্যন্ত চলাই টিয়া গুন লইয়ে রে দেখেলে আগই তুই মুসলমান পরিচয় দস তুই মুসলমান পরিচয় দস যে শরম ন লাগে না আবার আর এর বোধকে ফককে যে দালালি করি অনেক মানুষ আছে মসজিদের সভাপতি সেক্রেটারি মসজিদের টিয়া দিয়ে দে আমানত সংগঠনের টিয়া দিয়ে দে আমানত এগিন খাইয়ের বইটা কি মসজিদের মসজিদের ইমাম সাহেবের বেতনের খবর নাই ও দুনিয়ার মানুষ হল মসজিদের এই আমানত বক্কন করিয়ে রেখে ফেল শরম ন লাগে না আল্লাহর রসুলের উম্মত দাবি কর শরম ন লাগে না আমানত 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 এত লাই আমানত রক্ষা করন অবাই জাইয়ের আগে দেখির চলন দিয়া গই ঠিক আছে হজুর দিয়েছি দুই নম্বরত হয়তো তুমি যাতে কলমা ভরি গিয়েও ইবেখন নমাজর টাইম নয় যে তোমার নয় সত্য হইতাম রোজার আয়াম নয় রোজার দিন নয় রোজার একটি হইতাম আবার অন্য হন এবার অজর টাইম নয় অজগত্য হইতাম ইয়া টাইম কি ইয়ার হয় ইয়া হইয়ে দে জিহাদ গরিবের টাইম আর জিহাদ করতে সিঁড়ি ঠিক আছে হুজুর জিহাদ গেলে লাভ কি হয় এক নম্বরত যদি হন মানুষের জিহাদ করতে জিহাদ যাইদে হয় জিহাদত মানুষ যাইদে ইসলামের রক্ষা করি বেল্লায় সমাজত মেদি ইনসাফ প্রতিষ্ঠা করি বেল্লা অসহায় মানুষ হলর অধিকার প্রতিষ্ঠা করিবার নাম ওইদে জিহাদ দুনিয়াত মেদি ইনসাফ প্রতিষ্ঠা করিবার যে প্রচেষ্টা ইয়ের নাম জিহাদ হনকের অন্যায় ভাবে হত্যা করার নাম জিহাদ নয় ইয়া তোমার মনে করি দি বোম সার্গ বানাই রাজধানী সুষট্টু জেলাত মেদে ফুটাই এর ইসলাম ধর্ম গ্রহণ করে দিয়ে ইয়ের নাম ইসলাম ন অহেতুক মানুষ মারার নাম ইসলাম ন অন্যায় প্রতিরোধ গরণের যেই ব্যবস্থা ইয়ের নাম হইতে জিহাদ অন্যায় প্রতিরোধ করি বেল্লাই ন্যায় প্রতিষ্ঠা করি বেল্লাই যে প্রচেষ্টা ইয়ের নাম হইতে জিহাদ হয়তো জিহাদ গেলে লাভ কি হয় এক নম্বরত যদি তুমি বাঁচি যাওয়া কই দেব হয় তাহলে জীবনের সমস্ত গুণামাপ আর যদি মারা যাও বেলা হিসাব জান্নাত এই আল্লাহর পয়গম্বরের সাহাবি আল্লাহর নবীর হাসাতুন যাইয়া দোয়া লইয়া রাখার ইয়া রাসূলুল্লাহ
يا حبيب الله honor order loyere honor hota loyerai aaj jihadar maidanat mede jeri goi jodi yere dekhaway je basi jodi aay deboy dekhabo bio ar jodi dekha na deboy bujiban shahadat boron kore gi ei allahr bondai aaj jere bola jihad arambho kore di islamor rakkha koriben na boliyere jihad arambho korilo ei manushibe jihad gotte gotte আল্লাহর রাস্তার মধ্যে আপ নিজর জীবন নানরে বাজি ধরিয়ে রে ইসলাম রক্ষা করিবেন লাই তলোয়ার গান চলার হঠাৎ করে মতর হুকুম আগিয়ে গই দুনিয়া তুন বিদায় লয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শাহাদাতর পেয়ালা আল মুকুট মেদে লয় মতর পেয়ালা লয় ফানে গিন ফান করিয়ে রে দুনিয়া তুন গিয়ে গই এই মানুষ এবে বেলা হিসাব জান্নাতি জীবন যদি চালাও প্রভু তোমার পথে চালায়ও মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও শাহাদাতর ফেয়ালা ফান করি গিয়ে গো দুনিয়া তুন ইয়া তুম বুঝিবার হতা হইয়ে দে ইসলাম ওর ভিতরে আমানতদারির কেন শিক্ষা দিয়ে দে দুই নম্বরত মধ্যে আল্লাহর নবীর আখলাক দেখিয়ে রে মানুষ ইবে ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে কিন্তু আরা করলাম কি ইহুদির সল অনর ফরিও যাতে ফিরে দিতে হয় এই সত্যবাদিতা শিক্ষা দে যে ধর্মে এই দুনিয়া ইবে ইসলাম এত লয় আল্লাহ ইসলামর ভিতরে প্রবেশ কর ও মুসলমান সদাকতর শিক্ষা আর যদি গ্রহণ করে দিব আজ পর্যন্ত দুনিয়ার মানুষ হলে আর দেখিয়ে রে কলমা পড়িব আর যে ক্ষমতা আগে আসিল ইয়ান আল্লাহ আবার ফিরে দিব আর তো আসিলাম দে দুনিয়া শাসন করে দে মানুষ ইয়া তোমার অগিলে মধ্যে কুত্তর মতো বেড়ে দুনিয়ার মেয়েদের বেজ্জিত তো তার জায়গা নাই এত লাগ ডক্টর ইকবাল আর রোগ শিক্ষা দি সবক পড়ে পের সাদাকত কা আদালত কা সুজাত কা সবক পড়ে পের সাদাকত কা আদালত কা সুজাত কা লিয়া যায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা লিয়া যায়েগা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা সদাকতর শিক্ষা আদালতর শিক্ষা যদি আর গ্রহণ করি তারি দিব আর আল্লাহ বলিয়ে রে এই দুনিয়ার শাসন গরণর সিয়ার অপেক্ষা করের সিংহাসন অপেক্ষা করের যদি এর আর নিজে বড় বড় কোয়ালাই অদ অদ তল তল যদি এর খেয়ানত করি দিব অদ অদ ফিরে ডবল এতল্লাই আল্লাহ পাক পরবার দেখার আলমে দুনিয়ার মানুষ ডাকমারের ও বন্দা ও ইমানদার ইসলামর ভিতরে প্রবেশ কর তোমার আকিদা কোরআন আর হাদিস উল্লাহ মিলে অ্যাঙ্গুরিয়ে রে তুমি আকিদা কেন রাখিবা হুজুর আকিদা কেন করে ঠিক করতাম হদ দে আর হয় কেন আকিদা যায় নাকি ধর সাই অন্যকে অন্য মেয়েকে টানি টুনে লোনে যাইও যে দূর করে দুর্বুজ আর আর আকিদা হইয়ে দে আল্লাহ এক আল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ হন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহ এক একক আল্লাহর বড় হন শরীক নাই যদি হন কি আল্লাহ এক একক দিয়ে নমানে দেবো আল্লাহ কি হর ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা যারা মুশারাক হয় মুশারাক ইতিয়ার হবে আল্লাহ জীবন বড়লা জাহান্নাম দিবে লেব উজু হতারি যারা মুশারাক হইব আল্লাহ এক নমানিব আল্লাহর পর শরীক মানিব ইতিয়ারা মুশারাক হয় আর মুশারাকের জায়গা চিরদিন জাহান্নামত হুজুর মুশারাকের জায়গা চিরদিন জাহান্নামত হইলি শিরিক হওয়া দেখেন কি জিনিস আল্লাহ দুয়া হন জাল্লা শিরিক আল্লাহর এবাদত আল্লাহর আল্লাহ নগরীর অন্য খেয়াল্লাই গরণ ইয়ানো শিরিক আ হতান বুঝেন না জানি দিয়া আর কেনা করে খুলি এরকম
নামাজ ফরিদি খাল্লাম আল্লাহ আল্লাহ রোজা রাখি দি যদি হন কি রোজাওয়ার এক দে বাবার লাই নমাজ সান ফরিকে দে বাবার লাই সই দে ও দিয়ে দে মাজার লাই এলে তো ঘটনা আর দেশন মেদে নাই ইন কেন শুধু উত্তর মি কে আছে দে আল্লাহ কে আছে না ও আছে আজ ও আসিয়ে রে ফেলা দিলে বুঝলাম এটা আছে হতো আছে না হতো হলে সিজি দেয়া একমাত্র হাল্লাই সিজি দে একমাত্র আল্লাহ একক আল্লাহর পর অনেকে শরিক নাই এবাদত একমাত্র আল্লাহ আল্লাহ এবাদতর অন মালিক অন্য অনেকে আয় নয় লা ইলাহা হন ইলা নাই হন মাবুদ নাই ইয়ানার মুখে হইলাম আবার সিজদাকে এনে মাজারে যে মারিলাম আবার নামাজের ভিতরে ফতিং কি হয় ইয়া কানাবুদু ওয়াইয়াকা নাস্তাঈন ইয়াকা নাবুদু আর আল্লাহর ইবাদত করি দি হারে ইবাদত করি দিব আল্লাহর ইবাদত করি আর হনে কে আর ইবাদত আর নগরি অন্য কে আর সিজদে নদী অন্য কে আবার আর দ্বিতীয় নম্বর থই দি সাহায্য একমাত্র সাহায্য খাতুন মুসিবতত বাজি গিয়ে গই সাহায্য সাইন আল্লাহ তুন রোগই গি সাফা সাইন আল্লাহ তুন ইয়া জিকির আর মাঝে মাঝে সাই দি মাজারত তুন তো ইয়ার ব্যাগুন আকিদা ঠিক রাখি চললাম না ইয়া নিজের আকিদা ঠিক রাখি চললাম না এত লাই নিজের আকিদা গান ঠিক গর শুধু নিজের গান গরিবে আছে নয় আল্লাহ আর ফোয়ারা ফোয়ারা হুকুম দিয়ে দে গরত মেদে দুডলে ওয়াজ গরিবে ওয়াতাওয়াসাও বিল হাক্কি ওয়াতাওয়াসাও বিস সাবরি এক নম্বরত মেদে আকিদার ওয়াস দুই নম্বরত মেদে আমলর ওয়াস আর মাঝে মাঝে কো ওয়াতাওয়াসো বিল হাক্কি মানে হই দেখি ওদের সৎ কাজের আদেশ করো ইয়ান মানে গান ভুল মারিফুল কোরআনের মেদে মুফতি সাহেব হিসাব রহমতুল্লাহ লেখি ওয়াতাওয়াসো বিল হাক্কি মানে আকিদার ওয়াস করো আকিদা আকিদা ঠিক করিবে আকিদা যদি ঠিক না যে হয় আর দেশের মধ্যে সহযোগ্য হতা আছে ওয়াবির ঘর যদি সুন্নি গাই দেব হয় সুন্নির ঘর যদি ওয়াবি গাই দেব হয় ফত্য দিয়ে মারামারি বাজিব কিলে আকিদে ঠিক না দি এত লাই আকিদে কেন ঠিক কর আর আর আকিদ আল্লাহ একক আল্লাহর পর অনেকে শরিক নেই এবাদতর মালিক একমাত্র আল্লাহ আর অন্য অনেকে এবাদতর উপযুক্ত নাই তিন নম্বরত আল্লাহ যা ফারে দুনিয়াত অন্য অনেকে নফারে ইয়ানা আর আকিদা ইয়ানার বিশ্বাস যদি অনেকে আল্লাহ ফারে ফোয়ারা ফোয়ারা আর বাবাই ফারে আল্লাহর লাই সিজদা করেন জায়েজ আবার হতে বাবার লাই সিজদা করেন জায়েজ ইয়ান যদি গ হয় দেব হয় ইয়ানার নাম শিরিক জিতে গড়ে ইতার নাম মোশারেক আর মোশারেকর জায়গা জীবন বরল্লাই জাহান্নাম জীবন বরল্লাই জাহান্নাম দুই নম্বরত এবাদত এবাদত নামাজ রোজা হজ জাকাত এগিন করি তিন নম্বরত মেদে মোয়ামেলাত এবং চার নম্বরত মোয়াশারাত ইয়ান লাই কিনে হল আর ব্যাগুনে এবাদতুল্লাহ বলি গেলে রাজি আর ব্যাগুন যাই গেলে মসজিদত মেদে যে নওয়াজ শরীফেল্লা রমজান মাসর রোজা রাখি বেল্লাই রাজি কিন্তু মোয়ামেলাত মোয়াশরাতের ভিতরে ইসলাম ঢুকে বেল্লাই হনেকে রাজি নাও হনেকে রাজি নাও এত আল্লাহ ওই কি অনেক আজি সে মানুষ সুদূর হাতান মেদে নাম আছে অনেক বড় বড় এলমওয়ালা মানুষ নিজের পাড়া প্রতিবেশী আল্লাহ সম্পর্ক বলা নাই কেন আর ইসলামর গলা বেড়ে এটি শুধু মসজিদে ভিতরে আর লেনদেনত মেয়েদে ইসলাম ন রাখি আখলাকের ভিতরে ইসলাম ন রাখি এত লাই আল্লাহ এখন ইসলামর ভিতরে পরিপূর্ণ প্রবেশ কর তফসির ইবনে কাসিরের ভিতরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা এবার দুইয়ের মানে করি এক নম্বর মানিয়ে নিয়ে দে ইসলামর সমস্ত কিছুর তুই মানি লবি তার মানে আকিদা এবাদত মোয়ামেলাত মোয়াশারাত আখলাক বেগিন মানি লবি
দুই নম্বর মানিয়ে কি দেয় শুধু মানিলে বেয়াদা নয় এই জিনিস একদিন দিয়ে রে তোমার সার তিনে বড় ইয়ানরা সাজা লেবে তোমার দেখিল ইসলাম ওর দেখকে ভাল লাগা পড়িব মাতার ভিতরে ইসলাম রাতাকা পড়িব মুকুন মেদে ইসলাম তাকা পড়িব শরীরত মেদে ইসলাম তাকা পড়িব অমিয়া আজিয়া আই বিয়া গিন মেনতে রাজি কিন্তু মার জীবনত মেদে ইসলাম ওর ঢুকাইতে রাজি নয় এত লাই ঘরে ঘরে বিয়া বলে ফুজার মতো গড়িয়ে রে বিয়া সালায় ঠিক না রাব আর ঘরের বিয়ে আর ফুজো বেগিনা ডলিও গিয়ে এখন আইবে সাথে এখনই এখন ফান্ডা বদম গাড়ি একটা লই ওরে বাপরে বাপ দোল বাজার দে একটা বোতরে সাইলাম তোকে মশ আছে ওরা তোরা মশুক লই মশল জ্বর গিয়ে করে সাম্য দিল এই দুগো মশ নাচে দে আরেক মশ এই মশে গুণ জার গিয়ে মশ লই যায় হরে হরে মাজারত রোড বন্ধ করে দি মানুষের গাড়ি চলতে না দিয়ে রে মুসলিজন মেশর হস্তদন হরে শিক্ষা দিয়ে দে ইন ইসলামে আখলাক আবার বিয়া বলি ব্যান পার্টি নাট্য নাচানি হনে সার ওরে বাপরে বাপ এন্দুর ফুজা আর মুসলমানের বিয়া হন পার্থক্য নাই মুসলমানের ঘর হন পার্থক্য নাই এত লাল বাজি মোলাদ সালাম সাহেব রহমতুল্লাহ আলাই ডক্টর ইকবাল রোগ শেয়ার বৈত্য কবিতা বৈত্য হিন্দুবানি নাসারানি সব চাল চলনে বাইরে ঘরে এরা কি আর মুসলমান ইহুদ যারে গ্রীন করে এরা কি আর মুসলমান ইহুদ যারে গ্রীন করে ও ভাই আর দেখিলে মানুষ আসে আজকাল মানুষ আসে হারে কুজি মস্ত মাই জৌকত নাসানি হ্যাঁ তুম মুসলমান হয়ে আন্দাজ মুসলমানি হ্যাঁ হাইদারি ফকর হ্যাঁ না দৌলত উসমানি হ্যাঁ তুমকো আসলাফ সে ক্যা নিজবত রুহানি হ্যাঁ তুম হো আপস মে গজাব নক আপস মে রহিম তুম খতা কার খতা বিম খতা পোষ করিম চাহতে সব হকে হো আওশ তোরাই আপ মুকিম পহিলে ওয়াইসা কুজি পয়দা তো কর কলব সলিম পহিলে ওয়াইসা কুজি পয়দা তো কর কলব সলিম আল্লাহ পাক পরবর দেগার আলমে আরা যে শিক্ষা দিয়ে ও আজান তেমাই আল্লাহ হ্যাঁ শেষ করে দি আল্লাহ পাকে হুকুম দি ও ইমানদার তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ কর ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করিবে মানে এক নম্বরত নিজের নিজে ইসলাম আল্লাহর হাসে সুপরদ করে দিবে আকায়েত এবাদত মুআমালাত মুআশারাত আখলাক এদিনের ঠিক করিবে এদিন ঠিক করে ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করিবে সাথে সাথে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন শয়তানের এত্তেবা শয়তানের ফতন মেদে নসল্য শয়তান তোমার লাই প্রকাশ্য দুশ্মন ইয়া আরব দিল মুসলিম কো ও জিন্দা তামান্না দে জো কলব কো গরমা দে রোহ কো তড়পা দে মাহরুম তমাশা কো পর দিদাই বিনা দে দেখা জো কুছ মহিনে اور کبھی دکلا دے واخر دعوانا ان الحمد لله رب العالمين وما التوفيق الا بالله السلام عليكم ورحمه الله